Hi viewers, Assalamu alaikum. This is Ariful and this is my channel Emoan Blog. Finally আমি আমার চ্যানেলের জন্য DJI Osmo Action 3 ক্যামেরাটা নিয়ে নিয়েছি। এটা নেওয়ার রিজন GoPro 11 এর সাথে DJI Osmo Action 3 কম্পেয়ার করা যায়। তারপর আপনি একটি DJI Osmo Action 3 কিনলে অনলি 40 থেকে 41,000 টাকা খরচ পড়বে, সেখানে GoPro 11 সকল অ্যাক্সেসরিজ সহ প্রায় 70 থেকে 72,000 টাকা পড়ে। তো সেই হিসাব করেই DJI Osmo Action 3 নেওয়া। নেক্সট থেকে আমি DJI Osmo Action 3 দিয়ে আমার চ্যানেলে সকল ভিডিও করবো ইনশাল্লাহ। সো গাইস, আর কথা বাড়াবো না, চলেন আনবক্সিং করি। প্যাকেটটি খোলার পরে আপনি ফার্স্টে একটি কার্ড পেয়ে যাবেন। এটা DJI Osmo Action 3 এর অফিসিয়াল কার্ড। এখানে লিঙ্ক আছে কীভাবে আপনি অ্যাপ ডাউনলোড করবেন সেটার। ক্যামেরাটি সাইড করে রাখি, এটা লাস্টে দেখব। তারপরে আপনি বক্স পাবেন। বক্সটি খুললে এর ভিতরে সম্ভবত মাউন্ট বা অ্যাক্সেসরিজ পাবেন। ফার্স্টে সিলিকন প্যাকেট, দেন দুটি মাউন্ট আছে, মাউন্ট দুটিকে অ্যান্ড স্ক্রু আছে, একটি স্ক্রু আছে এবং একটি টেবিল স্ট্যান্ড আছে। এটা আপনি ক্যামেরা স্ট্যান্ড করে টেবিলে রেখে দেন কথা বা ভিডিও রেকর্ড করতে পারবেন। একটি না, দুটো স্ক্রু আছে মূলত। আর আছে একটি ক্যামেরা কেসটি কেমন দেখা যাক। কেসটি তো অনেক সুন্দর। আর কেসের ভিতরেই ছিল একটি ক্যামেরা লেন্স প্রোটেক্টর, রাবারের এটি। আর ক্যামেরা কেসটি অনেকটা ভালোই হার্ডি আছে। এটা আপনার মোটামুটিভাবে ক্যামেরাটি প্রোটেকশন করার জন্য এনাফ। তারপরে সাইডে একটি সেলফি স্টিক আছে। এটা সেলফি স্টিক, দেখি কেমন হয়। ওয়াও, এটাও তো অনেকটা সুন্দর। এটার গ্রিপটি অনেক সফট, রাবারের গ্রিপ। এটা খুললে দেখা যাক কতটুকু লম্বা। গ্রিপটি প্রায় 5 ফিটের মতন লম্বা। আপনি এটা দিয়ে যদি সেলফি তোলেন তাহলে আপনি সহ পিছনের যে ভিউ সেটা পুরোপুরি ক্যাপচার করতে পারবে। তেমনি এটা বড় আর মজবুতও আছে। তার সাথে পাবেন একটি ব্যাটারি, হাফ উইথ ব্যাটারি। হাফটি খুললে এটার ভিতরে 3টি ব্যাটারি পাবেন। কোম্পানি রিকমেন্ডেড পার ব্যাটারি 107 মিনিট চালাতে পারবেন। বাট 160 মিনিট না হয়ে যদি 120 মিনিটও হয় তাও অনেকটা, মানে 2 ঘন্টা। আপনি 3টে ব্যাটারিতে প্রায় 6 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। তো সেই হিসেবে মোর দেন এনাফ আপনার ক্যামেরা সারাদিন চালানোর জন্য এটা যথেষ্ট। সো আর এই কেসটি ফাস্ট চার্জিং কেস হওয়ার কারণে 18 থেকে 20 মিনিটের মধ্যে আপনি ফুল চার্জ করতে পারবেন ব্যাটারিগুলোকে। আর তার সাথে পাবেন একটি ডাটা কেবল। এটা দিয়ে ক্যামেরা থেকে সকল ডাটা আপনি মোবাইলে ট্রান্সফার করতে পারবেন অনায়াসে। এটা প্রায় 2 ফিটের মতন লম্বা আছে। আর কিছু ম্যানুয়াল বুক আছে। ম্যানুয়াল বুক সম্পর্কে আমরা সবাই জানি, এটা নাই বা দেখলাম। সেই মেইন ক্যামেরায়। ওয়াও, ক্যামেরাটি অনেক সুন্দর, খুবই ভালো মানের বডি আর্মর আছে এখানে। উপরে স্টিকারটা খোলার পরে এটা হচ্ছে ক্যামেরার লেন্স। আর ক্যামেরার এটা ইউজ করা যাবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এটা খোলার পরে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আপনি খুললে এই যে লাল চিহ্ন যে দুটো দেখতে পাচ্ছেন, এই লাল চিহ্ন দুটো
দেখা যাওয়া মানে আপনার ওয়াটারপ্রুফ থাকবে না। সো বি কেয়ারফুল, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এই পাশটা দিয়ে ব্যাটারি আপনি ঢোকাতে পারবেন, যদি আমরা ব্যাটারি আগে ঢুকিয়ে রেখেছি। আর ব্যাটারির পাশেই আপনার মেমোরি চেম্বার আছে, এখানে আপনি মেমোরি ঢোকাতে পারবেন। সুন্দর মতন করে আটকাবেন। এটা আটকাতে একটু এদিক ওদিক হলে তাহলে আপনার ক্যামেরার ভিতরে পানি ঢুকলে কিন্তু সব শেষ। সো এটা আপনার খেয়াল রাখতে হবে। এখন কেসের ভিতরে ক্যামেরাটি ইন করব, এর জন্য আগে উপরে ক্লিপের মতন জিনিসটা খুলতে হবে, দেন ক্যামেরা ঢুকে আবার ক্লিপটি লাগিয়ে দিতে হবে, তাহলে আপনার ক্যামেরাটি সুরক্ষিতভাবে কেসের মধ্যে থাকবে। আর মাউন্ট খুবই সুন্দর সিস্টেম, এটা কোনো স্ক্রু বা কোনো এই সিস্টেম না, এটা জাস্ট ম্যাগনেটিক সিস্টেম। আপনি দুই পাশের নব ক্লিক করে দেন রিমুভ করতে হবে, এছাড়া আপনি কোনোভাবে এটা রিমুভ করতে পারবেন না। অনেক হার্ডি ম্যাগনেট, সুন্দর মতন অনেক হার্ডিভাবে লেগে যায়। দেন শুধু ম্যাগনেটই লাগে না, সাথে ক্লিপ দুটো খুব সুন্দরভাবে আটকে রাখে, যার কারণে আপনি টানলে বা কোনোভাবে খোলার সম্ভাবনা থাকবে না। আপনার যতক্ষণ পর্যন্ত দুই পাশের নব না প্রেস করে রিমুভ না মানে রিমুভ করতে পারবেন না দুই পাশের নব ইউজ করা ছাড়া। দেন স্ক্রু দিয়ে সুন্দর মতন সেলফি স্টিকে টাইট করে লাগিয়ে আপনি সুন্দর মতন করে ভিডিও করতে পারবেন। আর ব্যাটারি চার্জ করার জন্য সাইডে টাইপ সি পোর্ট চেম্বার আছে, ওখানে আপনি আপনার যে টাইপ সি পোর্ট চার্জার আছে তা দিয়ে সুন্দর মতন চার্জ দিতে পারবেন। ক্যামেরা সম্পর্কিত আর কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।